আইএমএ কামারহাটির শাখার উদ্যোক্তা এবং সমস্ত সদস্যদের শুভকামনার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা আজকের এই অনুষ্ঠানে আমাদেরকে সামিল করার জন্য, এবং উপস্থিত সবাইকে আমাদের আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আজকে এই অনুষ্ঠানের শুভ সূচনার একটি দায়িত্ব আমাদের উপর দেওয়া হয়েছে। তো আমরা দুটো গান নির্বাচন করেছি। প্রথমটি একটি বেদ মন্ত্র বা গান, তারই ছায়া অবলম্বনে রবীন্দ্রনাথের একটি গান, যে গানে তিনি মানব মনের চিত্তের আত্মশুদ্ধিকরণের কথা বলেছেন, পরম ব্রহ্মের কাছে ক্ষমা দয়া প্রার্থনা করেছেন, মানব মনের পরিশোধনের আকুতি এই গানের মধ্যে আছে। এবং দ্বিতীয় গানটিও পরম ব্রহ্মকে উদ্দেশ্য করেই বলেছেন, ব্রহ্মাণ্ডের আলোর যে উৎসগুলো, সেই আলোর উৎসগুলোকে তিনি আলোক ধেনু বলে পরিচয় দিয়েছেন, এবং উদ্ভিদ জগৎ যেন সেই আলোয় চড়া ধেনু, ব্রহ্মকর্তা যেন মহাগগনের কোথাও বসে অনন্তকাল ধরে বাঁশি বাজিয়ে চলেছেন। শুরু করছি আমাদের প্রথম নিবেদন, বেদ গান। চঞ্চল অন্ত
জলের মাঝারে বাস করি, তবু তৃষায় শুকায় মরি। প্রভু দয়া করো হে, দয়া করে দাও, শুধায় হৃদয় ভরি। আমি জলের মাঝারে বাস করি, তবু তৃষায় শুকায় মরি। প্রভু দয়া করো হে, দয়া করে দাও, শুধায় হৃদয় ভরি। যদি ঝড়ের মেঘের মতো আমি থাই চঞ্চল অন্তর, তবে দয়া করো হে, দয়া করো হে, দয়া করো হে ঈশ্বর। তবে দয়া করো হে, দয়া করো হে, দয়া করো হে ঈশ্বর। ছড়াও মহাগগন তলে, দেখো তোমার আলোক ধেনু। সূর্য তারা দলে দলে, কোথায় বসে বাজাও বেণু। ছড়াও মহাগগন তলে, দেখো তোমার আলোক ধেনু। দিনের শাড়ি তুলছে মাথা, তরুর সাথে শ্যামল পাতা। দিনের শাড়ি তুলছে মাথা, তরুর সাথে শ্যামল পাতা। আলোয় চড়া ধেনু এরা ভিড় করেছে ফুলের ঘরে। এই তো তোমার আলোক ধেনু। সকাল বেলা দূরে দূরে উড়ি ধুলি, কোথায় ছোটে আধার হলে সাজের সুরে। ফিরিয়ে আনো আপন গোঠে। সকাল বেলা দূরে দূরে উড়ি ধুলি, কোথায় ছোটে আধার হলে সাজের সুরে। ফিরিয়ে আনো আপন গোঠে। আশা তৃষা আমার যত, ঘুরে বেড়ায় কোথায় কত। আশা তৃষা আমার যত,
পাপিষ্ঠা যে লোকরাজে সন্তানের বধ করে, তার গর্ভে দাও পাঠাইয়া অসহায় জীব। আমি হেথা সোনার পালঙ্কে মহারানী, শত শত দাস দাসী সৈন্য প্রজা হয়ে বসে আছি তত্ত্ববক্ষে, শুধু এক শিশুর পরশ লালসিয়া। আপনার প্রাণের ভিতরে আরেকটি প্রাণাধীন প্রাণ পরিবারে অনুভব। এই বক্ষ, এই বাহু দুটি, এই কোল, এই দৃষ্টি দিয়ে বিরচিতে নিবিড় জীবন্ত নীল, শুধু একটুকু প্রাণ পরিকার। হেরিবে আমার একটি নতুন আঁখি, প্রথম আলো আমারই কোলে, কথা এলো মুখে, অকারণ আনন্দে প্রথম হাসি। তোমার জননী মাতো কোন ভাবে মনে করে বঞ্চিত মাতৃস্বর্গ। প্রভু, চিরদিন মার সেবা করি, জেনে শুনে কিছু তো করিনি দোষ। পুণ্যের শরীর মোর স্বামী মহাদেব সব, তবে কোন দোষ থেকে আমারে করিল মহামায়া নিঃসন্তান শ্মশান চালু। মার খেলা কে বুঝিতে পারে বলো? পাশান্তনায় ইচ্ছাময়ী, সুখ দুঃখ তার ইচ্ছা। ধৈর্য ধরো, এবার তোমার নামে মার পূজা হবে, প্রসন্ন হইবে শ্যামা। এ বৎসর পূজা করি পশু আমি নিজে দিব, করিনু মানু। মা যদি সন্তান দেন, বর্ষে বর্ষে দিব তারে 100 মহিষ, 300 ছাড়। যার সময় হলো। জয়সিংহ, কি আদেশ মহারাজ? ক্ষুদ্র ছাপ শিশু দরিদ্র ভিখারিনীর স্নেহের পুত্তলি, তারে নাকি কেড়ে আনিয়াছো মার কাছে বলি দিতে। এদান কি নেবেন জননী প্রসন্ন দক্ষিণ হস্তে? কেমনে জানিব মহারাজ, কোথা হতে আনে অনুচরগণ পশু দেবীর পূজার তরে। হ্যাঁ গা, কেন তুমি কাঁদিতেছ? আপনি নিয়েছে যারে বিশ্বমাতা, তার তরে ক্রদনাম কি শোভা পায়? কে তোমার বিশ্বমাতা? মোর শিশু চিনিবে না, মহারাজ জানি না সে আপন মায়ের। আমি যদি বেলা করে আসি, খায় না সে চিনুন, ডেকে ডেকে চাই পথ পারে, কোলে করে নিয়ে গাড়ি ভিক্ষা অন্ন কয়জনে ভাগ করে খায়। আমি তার মাতা। মহারাজ, আপনার প্রাণ অংশ দিয়ে যদি তারে বাঁচাইতে পারিতাম, দিতাম বাঁচাই। মা তাহারে নিয়েছেন, আমি তারে আর ফিরাবো কেমন? মা তাহারে নিয়েছে? মিছে কথা, রাক্ষসী নিয়েছে তারে। ছি ছি, ও কথা এলো না মুখে। মা, তুমি নিয়েছো ফিরে দরিদ্রের ধন। রাজা যদি চুরি করে, শুনিয়াছি নাকি আছে জগতের রাজা। তুমি যদি চুরি করো, তবে কে করিবে তোমার বিচার? মহারাজ, বলো তুমি। বৎসে, আমি বাক্যহীন। এত ব্যথা কেন? এত রক্ত কেন? কে বলিয়া দিবে মোরে? এই যে সোপার বেয়ে রক্ত চিহ্ন দেখি, এ কি তারই রক্ত? ওরে বাছনি আমার, মরি মরি মরে ঢেকে কেঁদেছিল কত, চেয়েছিল চারিদিকে ব্যাকুল নয়নে, কম্পিত কাতর বক্ষে। মোর প্রাণ কেন যেথা ছিল, সেটা হতে ছুটিয়া এলো না। আজন্ম বুঝিনু তোরে, তবু তোর মায়া বুঝিতে পারিনি। করুণায় তাদের প্রাণ মানবে, দয়া নাই বিশ্বজননী। তুমি তো নিষ্ঠুর নহ,
আখি প্রান্তে তব অশ্রু ঝরে মোর দুঃখে। তবে ক্ষমা মরে, মিথ্যা আমি অপরাধী করেছি তোমার। তবে এসো তুমি, এ মন্দির ছেড়ে এসো। তোমার মন্দিরে এ কোন নতুন সঙ্গীত ধ্বনিয়া উঠিল আছে? হে গিরি নন্দিনী, করুণার গাতুর কণ্ঠস্বরে ভক্ত হৃদি অপরূপ বেদনায় উঠিল ব্যাকুলি। হে শোভনে, কোথা যাব এ মন্দির ছেড়ে? কোথায় আশ্রয় আছে? যেথা আছে প্রেম। জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়। রাজার ভাণ্ডারে এসেছি বলির পশু সংগ্রহ করিতে। মন্দিরেতে জীব বলি এবৎসর হতে হইল নিষেধ। নিষেধ? তাই তো, বলি নিষেধ। এ কি স্বপ্নে শুনি? স্বপ্ন নহে প্রভু, এতদিন স্বপ্নে ছিল, আজ জাগরণ। ভিখারিনীর মূর্তি ধরে স্বয়ং জননী মোড়ে বলে গিয়েছেন, জীব রক্ত সহে না তাহা। এতদিন সহিল কি করে? সহস্র বৎসর ধরে রক্ত করেছেন পান, আজি এ অরুচি। করেননি পান, মুখ ফিরাতেন দেবী করিতে শনিত পার তোমরা যখন। মহারাজ, কি করিছ ভালো করে ভেবে দেখো। শাস্ত্রবিধি তোমার অধীন নহে। সকল শাস্ত্রের বড় দেবীর আদেশ। একে ভ্রান্তি, তাকে অহংকার। অজ্ঞ নর, তুমি শুধু শুনিয়াছ দেবীর আদেশ, আমি শুনি নাই। তাই তো, কি বল? কি বড় আশ্চর্য, ঠাকুর শোনেন নাই? দেবী আজ্ঞা নিত্যকাল ধ্বনিছে জগতে। অধীরতম সেই তো, যে জন সে বাণী শুনেও শোনে না। আসুন, নাস্তিক তুমি। ঠাকুর, সময় নষ্ট হয়, যাও এলে মন্দিরের কাজে। প্রচার করিয়া দিও পথে যেতে যেতে, আমার ত্রিপুর রাজ্যে যে করিবে জীব হত্যা জীবজননীর পূজার ছলে, তারে দিব নির্বাসন দণ্ড। এই কি হইল স্থির? হ্যাঁ, এই স্থির। তবে উচ্ছন্ন, উচ্ছন্ন। শান্ত হও চাঁদপাল, ঠাকুর বলিয়া যাও। মনোব্যথা লঘু করে যাও নিজ কাজে। তুমি কি ভেবেছ মনে ত্রিপুরেশ্বরী ত্রিপুরার প্রজা? প্রচারিবে তারপরে তোমার নিয়ম, হরণ করিবে তার বলি। হেন সাধ্য নাহি তব, আমি আছি মায়ের সেবক। ক্ষমা করো অধীনের স্পর্ধা মহারাজ, কোন অধিকার প্রভু জননীর বলি? শান্ত হও সেনাপতি। ভেবে দেখো মহারাজ, যুগে যুগে যে পেয়েছে শত সহস্রের ভক্তির সম্মতি, তাহারে করিতে না তোমার কি আছে অধিকার? থাক তর্ক, যাও সবে। আদেশ প্রচার করো গিয়ে, আজ হতে বন্ধ বলিদান। তাই তো, এ কি হল? শুনেছি মগের মন্দিরে বলি নেই, অবশেষে মগেতে হিন্দুতে ভেদ রইল না কিছু। কে চাঁদপাল, তুমি কেন চুপ? ফিরু আমি ক্ষুদ্র প্রাণী, বুদ্ধি কিছু কম, না বুঝে পালন করি রাজার আদেশ। মাগো, শুধু তুই আর আমি, সারাদিন এ মন্দিরে আর কেহ নাই। সারাদিন ক্ষতি, তবু মাঝে মাঝে কে আমারে ডাকে যায়। তোর কাছে থেকে তবু একা মনে হয়। মাগো, এ কি মায়া! দেবতারে প্রাণ দেয় মানবের প্রাণ। এই মাত্র ছিলে তুমি নির্বাক নিশ্চল, উঠিলে সজাগ হইয়া সন্তানের কণ্ঠস্বরে সজাগ জননী। ভয়
কেবলই একেলা। দক্ষিণ বাতাস যদি বন্ধ হয়ে যায়, ফুলের সৌরভ যদি নাহি আসে, তখন কোথা সুর, কোথা পথ জানো কি? একেলা কারে বল। জানি, যবে বসে আছি ভরা মনে, দিতে চাই, নিতে কেহ না। তাই বটে, সৃজনের আগে দেবতা যেমন একা, তাই বটে। মনে হয় এ জীবন বড় বেশি আছে, যত বড় তত শূন্য, তত আবশ্যকহীন। জয়সেন, তুমি বুঝি একা? তাই দেখিয়াছি, কাঙাল যে জন, তাহারও কাঙাল তুমি। যে তোমার সব নিতে পারে, তারই তুমি খুঁজিতেছ যেন, ভ্রমিতেছ দিন দুঃখী সকলের দ্বারে। এতদিন ভিক্ষা মেঘে ফিরিতেছি, কত লোক দেখি, কত মুখপানি চাই। লোকে ভাবে বুঝি ভিক্ষা করে, দূর হতে দেয় তাই মুষ্টি ভিক্ষা ক্ষুদ্র দয়া করে। একটু দয়া পাইনি কোথাও, যাহাতে আপনার দৈন্য আর মনে নাকি করে। যথার্থ যে দাতা, আপনি নামিয়া আসে দান রূপে দরিদ্রের পানে ভূমিতলে। যেমন আকাশ হতে বৃষ্টি রূপে মেঘ নেমে আসে দগ্ধ ধরণীর বক্ষপটে, দেবী নামিয়া আসে মানবী হইয়া, যারে ভালোবাসি তার মুখে। দরিদ্র, দাতা, দেবতা, মানব সব সমান হইয়া যায়। ওই আসিছেন মোর গুরুদেব। আমি তবে চাই অন্তরালে, ব্রাহ্মণের বড় ভয় করি। কি কঠিন তীক্ষ্ণ দৃষ্টি, কঠিন ললাট, পাষাণ সোপান যেন দেবী মন্দিরে। আমি যাই। কঠিনই বটে, কঠিনই বটে। গুরুদেব, যাও যাও। গুরুদেব আনিয়াছি জল। হ্যাঁ, রেখে দাও জল। বসন। কে চাপে বসন? অপরাধ করেছি কি? আবার কে নিয়েছে অপরাধ তব? ঘোর কলি এসেছে ঘনায়, বাহুবল রাখু সম ব্রহ্মদেশ কাশিবারে যায়, সিংহাসন তলে শির যজ্ঞ বেদি পড়ে। হায় হায়, কলির দেবতা, তোমরাও চাটুকর সভাসদ সমনাথে রাজার গা বুঝতেছ। চতুর্ভুজা, চারিহস্ত আছে জোর করে। বৈকুণ্ঠ কি আবার নিয়েছে কেড়ে দৈত্যগণ? গিয়েছে দেবতা যত রসাতলে, শুধু ওই দানবে মানবে মিলে বিশ্বে রাজত্ব দর্পে করিতেছে। দেবতা যদি না থাকে, ব্রাহ্মণ রয়েছে। এই ব্রাহ্মণের রসযজ্ঞে গন্ধ সিংহাসন হরিদাস হবে। কি হয়েছে প্রভু? দাঁড়াও বৎস, আজি করিয়াছি বড় রুক্ষ আচরণ তোমা পরে, চিত্ত বড় ক্ষুব্ধ মোর। প্রভু কি হয়েছে? কি হয়েছে? সুধা ওই অপমানিত ত্রিপুরেশ্বরীরে এই মুখে কেমনে বলিব কি হয়েছে? অপমান? কে করেছে অপমান? গোবিন্দ মানিক। গোবিন্দ মানিক? প্রভু কারে অপমান? তুমি আমি সর্বশাস্ত্র, সর্বদেশ, সর্বকাল, সর্বদেশ কাল অধিষ্ঠাত্রী সকলের করে অপমান এই ক্ষুদ্র সিংহাসনে বসে মায়ের পূজা করি নিষেধ স্পর্ধ। গোবিন্দ মানিক্য? তোমার রাজা গোবিন্দ মানিক্য, তোমার সকল শ্রেষ্ঠ, তোমার প্রাণের অধীশ্বর। অকৃতজ্ঞ, পালন করেছি তোরে এত যত্নে স্নেহে শিশুকাল হতে, আর আজ আজ আমাকে প্রিয়তর তোর কাছে গোবিন্দ মানিক্য। প্রভু, পিতৃকোলে বসিয়ে আকাশে বাড়ায় হাত ক্ষুদ্র মুগ্ধ শিশু পূর্ণ চন্দ্রপাল। দেব তুমি পিতাম পূর্ণ শশী মহারাজ গোবিন্দ মানিক। কিন্তু একই শুনি, মায়ের পূজার বলি নিষেধ করেছে রাজা, কিন্তু এ আদেশ কে মানিবে গুরুদেব? না মানিলে নির্বাসন। মাতৃপূজাহীন রাজ্য হতে নির্বাসন, দণ্ড নয়। গুরুদেব,
এ প্রাণ থাকিতে অসম্পূর্ণ নাহি রবে জননীর পূজা। মন্দিরের দুয়ার হতে রানীর পূজার উপরে ফেলে দিয়েছে। হ্যাঁ, দেহে কত মূল্য আছে না, কে সে দূরদৃষ্ট। কাল সন্ধেবেলা ছিল রানী, কাল সন্ধেবেলা বন্দিগণ করে গেছে স্তব, বিপ্রগণ করে গেছে আশীর্বাদ, ভক্তগণ খরচরে অজ্ঞান হয়ে গেছে। এক রাত্রে উল্টিল সকল নিয়ম, দেবী পাইল না পূজা, রানীর মহিমা অবনত। এই কে আছিস? তারা করে ডেকে আন ব্রাহ্মণ ঠাকুর। মহারাজ শুনিতেছ, মন্দিরের দুয়ার হতে আমার পূজার বলি ফিরা এসেছে। জানি তাহা। জানো তুমি? নিষেধ করনি তবু কেত সারে মহিষীর অপমান। তারে ক্ষমা করো প্রিয়ে। দয়ার শরীর তো, কিন্তু মহারাজ এ তো দয়া নয়, এ শুধু কাপুরুষ। দয়ায় দুর্বল তুমি, নিজ হাতে দণ্ড দিতে নাহি পারো যদি আমি দণ্ড দিই। বলো কে সে অপরাধী? দেবী আমি, অপরাধ আর কিছু নয়, তোমারে দিয়েছি ব্যথা, এই অপরাধ। কি বলেছ মহারাজ? আজ হতে দেবতার নামে জীব রক্তপাত আমার ত্রিপুর রাজ্যে হয়েছে নিষেধ। কাহার নিষেধ? জননী। কে শুনেছে? আমি। তুমি? মহারাজ শুনে হাসি হাসি রাজোদ্যানে এসেছেন ভুবনেশ্বরী জানাইতে আবেদন। হেসো না মহিষী, জননী আপনি এসে সন্তানের প্রাণে জানাচ্ছেন বেদনা, আবেদন নহে। কথা রেখে দাও মহারাজ, মন্দিরের বাহিরে তোমার রাজ্য, যেথা তব আজ্ঞা নাহি চলে সেথা আজ্ঞা নাহি দিও। মার আজ্ঞা, মোর আজ্ঞা নহে। কেমন জানিলে? ক্ষীণ দীপালোকে গৃহবনে থেকে যায় অন্ধকার, সব পারে শুধু আপনার ছায়া বুঝাতে নারে। মানবের বুদ্ধি দীর্ঘসম, যত আলো পড়ে দান তত রেখে দেন সংশয়ের ছায়া। কিন্তু স্বর্গ হতে নামে যাবে জ্ঞান, নিমেষে সংশয় টুটে। আমার হৃদয়ে সংশয় কিছুই নাই। শুনিয়াছি আপনার পাপ পুণ্য আপনার কাছে, তুমি থাকো আপনার অসংশয়। আমারই দুয়ার ছাড়ো, আমার পূজার বলি আমি নিয়ে যাই আমার মায়ের কাছে। দেবী, জননীর আজ্ঞা পারি না লঙ্ঘিতে। আমিও পারি না, মার কাছে আছি প্রতিষ্ঠিত। সেই মতো যথা শাস্ত্র যথাবিধি পুজিব তাহার। যাও তুমি যাও। যে আদেশ মহারানী। ঠাকুর, আমার পূজা ফিরায় দিয়েছে মাতৃদার হতে। মহারানী, মার পূজা ফিরে গেছে, নহে সে তোমার পুঞ্ছবৃত্ত দরিদ্রের ভিক্ষালব্ধ পূজা। রাজেন্দ্রাণী, তোমার পূজার চেয়ে ন্যূন নহে, কিন্তু এই বড় সর্বনাশ যে মার পূজা ফিরে গেছে। এই বড় সর্বনাশ যে রাজদর্প ক্রমে স্ফীত হয়ে করিতেছে অতিক্রম পৃথিবীর রাজত্বের সীমা। বসিয়াছে দেবতার দ্বার রোধ করি, জননীর ভক্তদের প্রতি দুই আখি রাঙাইয়া। কি হবে ঠাকুর? জানেন তা মহামায়া, শুধু এই জানি যে করিয়াছে মায়ের দ্বারে মুহূর্তে হইয়া যাইবে ধূলিসাৎ অচ্ছন্ন দগ্ধ। রক্ষা করো প্রভু। আমি রক্ষা করিব তোমার, যে প্রবল রাজা স্বর্গে মর্তে প্রচারিছে আপন শাসন। তুমি তো তাহার না, দেব ব্রাহ্মণের যিনি ঠিক ঠিক সৎবা ঠিক লক্ষ্য পরির বর্মণে ঠিক ব্রহ্মসাক্ষতা ব্যর্থ ব্রহ্মসাত শুধু পক্ষে আপনার আলোক বৃষ্টিক সমাপ্তি দৌড়িত। মিথ্যা মিথ্যাই ব্রহ্মরম্ব। কি করো দেব? রাখো, দয়া করো নির্দোষীদের। ফিরাইবে ব্রাহ্মণের অধিকার। দিব দিব, চাও তবু পূজা করো মন্দিরে গিয়ে। হবে না পূজার বেলা। যে
এ আদেশ রাজনীশ্বরী। দেবতা কৃতার্থ হলো তোমার এই আদেশ বলে, ফিরে পেল কোনো আপন তেজ। ধন্য তোমরাই, যতদিন নাকি যাবে কলকি অবতার। অপ্রসন্ন প্রেয়সীর মুখ বিশ্ব মাঝে সব আলো সব সুখ লুপ্ত করে রাখে। উন্মনা উৎসুক চিত্তে তাই ফিরে ফিরে আসি। যাও যাও, এসো না এই ফিরে, অভিশাপ আনিও না বেটা। প্রিয়তমে, প্রেমে করে অভিশাপ না, দয়া করে অকল্যাণদু। সতীর হৃদয় হতে প্রেম গেলে প্রতিগৃহে লাগে অভিশাপ। যাই তবে দেবী, যাও, ফিরে আর দেখায় না। স্মরণ করিবে যবে আবার আসিব। ক্ষমা করো, ক্ষমা করো না। এতই কি হয়েছিল, রমণীর অভিমান ঠেলে চলে যাবে। জানো নাকি প্রিয়তম, ব্যর্থ প্রেম দেখা দেয় রসের ঝরিয়া চল। ভালো, আপনার অভিমানে আপনি করিল অপমান। ক্ষমা করো। প্রিয়তমে, তোমা পরে টুটিলে বিশ্বাস, সেই দণ্ডে টুটিত জীবন বন্ধ। জানি প্রিয়ে, মেঘ ক্ষণিকে, কিন্তু সূর্য চিরদিবসে। মেঘ ক্ষণিকে, এ মেঘ কাটিয়া যাবে, বিধির উদ্যত বজ্র ফিরে যাবে। চিরদিবসে সূর্য উঠিবে আবার, চিরদিবসে কোথা জাগায় জল। অভয় পাইবে সর্ব লোক, ভুলে যাবে দুদণ্ডের দুঃসমন। সেই আজ্ঞা করো, ব্রাহ্মণ ফিরিয়া পাক নিজ অধিকার। দেবী নিজ পূজা, রাজদণ্ড ফিরে যাক আপন অপ্রমত্ত মর্ত অধিকার। ধর্মহানি ব্রাহ্মণের নহে অধিকার, অসহায় জীবরক্ত নহে জননীর পূজা। দেবতার আজ্ঞা পালন করিতে রাজা বিপ্র সকলেরই আছে অধিকার। ভিক্ষা চাই, একান্ত মিনতি করি চরণে তোমার প্রভু। চিরাগত প্রথা, চিরপ্রবাহিত মুক্ত সমীরণ সম, নহে তো রাজার বন, তাও জোর করে সমস্ত প্রজার নামে ভিক্ষা মাগিতেছে মহিষী তোমার। প্রেমের দোহাই মান প্রিয়তম, বিধাতাও করিবেন ক্ষমা। প্রেম আকর্ষণ বসে কর্তব্যের ত্রুটি। এই কি উচিত মহারানী? নিজ স্বার্থ, নিষ্ঠুর ক্ষমতা দর্প, অন্ধ অজ্ঞানতা, চির রক্তপানে স্ফীত হিংস্র বৃদ্ধ প্রথা। সহস্র শত্রুর সাথে একা যুদ্ধ করি শান্ত দেহে আসি গৃহে, নারী চিত্ত হতে অমৃত করিতে পার। সেথাও কি নাই দয়াসুধা? গৃহ মাঝে পূর্ণ প্রেম বহে, তারও সাথে মিশিয়ে আছে রক্তধারা। এত রক্তস্রোত কোন দৈত্য দিয়েছে খুলিয়া? ভক্তিতে প্রেমেতে রক্ত মাখামাখি হয়, ক্রূর হিংসা দয়াময়ী রমণীর প্রাণে দিয়ে যায় শনিতের ছাপ। এ শনিতে তবু করিব না রোধ। যাও, যাও তুমি। হায় মহারানী, কর্তব্য কঠিন হয়, তোমরা ফিরালে। এতদিন কি ভ্রান্তি পুষেছিলি মনে, ছিল না সংশয় মাত্র ব্যর্থ হবে। এত অনুরোধ, এত অনুনয়, এত অভিমান। দেখ দেখ, কি সোহাগে পুত্র হইলাম, পতিরে জানাই অভিমান। ছাই হোক অভিমান তোর, ছাই এ কপাল, ছাই মহিষী কলম। হারে নহে প্রেম খেলা, সোহাগ ক্রন্দন। বুঝিয়াছি, বুঝিয়াছি আপনার স্থান। হয় ভূমিতলে নত শির, নয় ঊর্ধ্ববাহু ভুজঙ্গিনী আপনার তেজে।
জয় মা। মার পরে ভক্তি নাই তব? কেন কথা কার সাধ্য বল? ভক্ত বংশে জন্ম মোর। সাধু সাধু, তবে তো তুমি মায়ের সেবক, আমাদেরই লোক। প্রভু, মাতৃভক্ত যারা আমি তাহাদেরই দাস। সাধু, ভক্তি তব হউক অক্ষয়, ভক্তি তব বাহু মাঝে করুক সঞ্চার অতি দুর্জয়ের শপতি, ভক্তি তব তরবারি বজ্র সমদিক তাহে তেজ, ভক্তি তব হৃদয়ে করুক বসতি পদমান সকলের উঠে। ব্রাহ্মণের আশীর্বাদ ব্যর্থ হইবে না। শোনো তবে সেনাপতি, প্রভু, তোমার সকল বল করো একত্রিত মার কাজে, নাশ করো মাতৃবিদ্রোহ। যে আজ্ঞা প্রভু। কে আছে মায়ের শত্রু? গোবিন্দ মানিক। আমাদের মহারাজ। লয়ে তব সৈন্য দল আক্রমণ করো তারি। পাপ পরামর্শ। প্রভু, কি পরীক্ষা আমার? পরীক্ষাই বটে। কার চিত্ত তুমি, সেই পরীক্ষা হবে আজ। ছাড়ো চিন্তা, ছাড়ো দ্বিধা, কাল নাকি আজ ত্রিপুরেশ্বরীর আজ্ঞা হতেছে ধ্বনিত প্রলয় শৃঙ্গ সম, ছিন্ন হয়ে যাবে একই সকল বন্ধন। নাই কোনো চিন্তা, নাই কোনো দ্বিধা। যে পদে রেখেছেন দেবী, আমি তাহাতে রয়েছি অটল। সাধু, একটু আমি নরধুন জননী সেবকের মাঝে মোর পরে হেন আজ্ঞা কেন? আমি হব বিশ্বাসঘাতক। আপনি দাঁড়ায় আছে বিশ্বমাতা হৃদয়ের বিশ্বাসের পরে, সেই তার অটল আসন। আপনি ভাঙিতে বলিবেন তাহা আপনার মুখে। তাহলে আজ যাবে রাজা, কাল দেবী, মনুষ্যত্ব ভেঙে পড়ে যাবে জীর্ণ ভিত্তি অট্টালিকা সহ। ধন্য সেনাপতি, ধন্য। ধন্যবাদে তুমি, কিন্তু একই ভ্রান্তি পাব যে রাজা বিশ্বাসঘাতী জননীর কাছে, তার সাথে বিশ্বাসের বন্ধন কোথায়? কি হইবে মিছে তর্কে? বুদ্ধির বিপাকে চাই না পড়িতে। আমি জানি এক পথ আছে, সেই পথ বিশ্বাসের পথ। সেই সিধে পথ বেয়ে চিরদিন চলে যাবে অবোধ অধম ভৃত্য নয়ন রায়। চিন্তা কেন রে? এমনই বিশ্বাস বলে মোরাও করিব কাজ। সৈন্যে কোন প্রয়োজন, অস্ত্রে কোন ছাড়? যার পরে আছে যে কাজের ভার, বল তার আছে সে কাজে। করিবই মার পূজা, সত্যই যদি মায়ের সেবক হই মোরা। প্রভু, বাজাই মায়ের টঙ্কা, মন্দিরের দ্বার খুলে দিই। ওরে আয় তোরা, আয়, হবে মার পূজা, আয় তোরা। জয়সিংহ, জয়সিংহ, সৈন্য আসছে, তুমি ওখানে অস্ত্র নিয়ে দাঁড়া, মন্দিরের দ্বার আগাতে হবে। অস্ত্র কেন প্রভু? আরে রাজা, রাজা সৈন্য পাঠিয়েছে মায়ের পূজা আটকানোর জন্য। দেখা দেখা সৈন্য আসছে, আমি আছি মায়ের সৈনিক, এক শরীরে সমস্ত সৈন্যের বল। সেকাল গিয়েছে, সেকাল গিয়েছে, অস্ত্র চাই, অস্ত্র চাই, শুধু ভক্তি নয়। আনো বলি করে মার পূজা, আনো। প্রভু, প্রভু, সৈন্য নয়, রানীমা পূজা পাঠিয়েছে। রানীমা পূজা পাঠিয়েছে? এসো জয়সিংহ, এসো, আমরা পূজার আয়োজন করি, এসো। চলে যাও ভেদা হতে, নিয়ে যাও বলি। রঘুপতি, শোনো না আদেশ আমার। শুনে নাই। তবে তুমি রাজ্যের নহ। নহি আমি, আমি আছি যেথা, সেথা এলে রাজরণ্য খসে যায় রাজহস্ত হতে, ওই মুকুট ধুলায় পড়ে লুটে। জয়সিংহ, আনমার পূজা করি। চুপ করো, কোথাও আছে সেনাপতি, ডাকো তাহারে। হায় রঘুপতি, শেষে ধর্ম সৈন্য দিয়ে ডাকো, গিরিতে হইল ধর্ম। লজ্জা হয় ডাকিতে সৈনিক দল, বাহুবল দুর্বলতা করায় সরব। অবিশ্বাসী, সত্যই কি হয়েছে ধারণা কলিযুগে ব্রহ্মতে গেছে, তাই এত দুঃসাহস? যায় নাই, যে দীপ্ত অনল জ্বলিছে অন্তরে, তোমার সিংহাসনে নিশ্চয়ই তার ছায়া পড়িবে। নয়তো নয়তো ওই মনানলে ঠাই করিয়া পুড়াইব সব শাস্ত্র, সব ব্রহ্মগর্ভ, সমস্ত ৩৩ কোটি মিথ্যা। আজ নহে মহারাজ, রাজ অধিরাজ, এই দিন মনে রেখো আরো একদিন। নয়ন,
সৈন্য লয়ে থাকো হেতা নিষেধ করিতে দিব বলি। ক্ষমা করো ধমকিং করে লক্ষম রাজার বৃত্ত দেবতা মন্দিরে, যতদূর যেতে পারে রাজার প্রতাপ ওরা ছায়া সঙ্গে যাই। থামো সেনাপতি, দীপশিখা থাকে এক ঠাই, দীপালোক যায় বহু দূর। রাজ ইচ্ছা যেটা যাবে সেটা যাবো মোরা। সেনাপতি, মোর আজ্ঞা তোমার বিচারাধীন নহে। ধর্ম লাভ ক্ষতি রহিল আমার, কার্য শুধু তব হাতে। একথা হৃদয় নাহি মানে মহারাজ, বৃত্ত বটে তবু মানুষ আমি। আছে বুদ্ধি, আছে ধর্ম, আছে প্রভু, আছেন দেবতা। তবে ফেলো অস্ত্র তব। চাঁদপাল, তুমি হলে সেনাপতি, 2 পদ রহিল তোমার। সাবধানে সৈন্য লয়ে মন্দির করিবে রক্ষা। যে আদেশ মহারাজ। নয়ন, তোমার অস্ত্র দাও চাঁদপালে। সাত পালে কেন মহারাজ? এই অস্ত্র তোমার পিতামহ দিয়েছেন মোর পিতামহে। ফিরে নিতে যদি চাও তুমি লও। স্বর্গে আছে হে আমার পিতামহ, সাক্ষী থাকো। এতদিন যে রাজ বিশ্বাস পালিয়াছি, বহু যত্নে সাগ্নিকের পূর্ণ অগ্নিসম। যার ধন তারই হাতে ফিরে দিনু আজ কলঙ্কবিহীন। কথা আছে ভাই। ঠিক, চুপ কর মহারাজ। ক্ষুদ্র স্নেহ নাই রাজকার্যে, দেবতার কার্যভার তুচ্ছ মানবের পরে। হায় কি কঠিন! এমনই করিয়া ব্রহ্মসাপ ফলে বিশ্বাসী হৃদয় ক্রমে দূরে সরে যায়, ভেঙে যায় দাঁড়াবার স্থান। প্রভু, প্রভু, আয়োজন হয়েছে পূজা, প্রস্তুত রয়েছে বলি। বলেই কার তরে? মহারাজ, তুমি হেথা। তবে শোনো নিবেদন, একান্ত মিনতি তব যুগল চরণতলে। প্রভু, ফিরে লও তব গর্বিত আদেশ। মানব হইয়া দাঁড়াইও না, দেবতারে আচ্ছন্ন করি। ঠিক জয়সিংহ, ঠিক। চরণে পতিত কার কাছে? আমি যার গুরু, এই সংসারে এই পদতলেই তার একমাত্র স্থান। মূঢ়, ফিরে দেখ, এই গুরুর চরণ ধরে ক্ষমা ভিক্ষা কর। রাজার আদেশ নিয়ে করিব দেবীর পূজা। করাল কালিকা, এত কি হয়েছে তোর অদুপ্পাত? থাক পূজা, থাক বলি, দেখিব রাজার দর্প কতদিন থাকে। চলে এসো জয়সিংহ, চলে এসো। এ সংসারে বিনয় কোথায়? মহাদেবী, যারা করে বিচরণ তব পদতলে, তারাও শেখেনি হায় কত ক্ষুদ্র তারা। হরণ করিয়া লয়ে তোমার মহিমা আপনার দেহে বহে, এত অহংকার! কাল রাতে স্বপ্ন দিয়েছে দেবী, তুমি হবে রাজা। আমি হব রাজা? বলো কি ঠাকুর? রাজা হব? এ কথা কম শোনা গেল। দেবীর স্বপ্ন সত্য। রাজটিকা পাবে তুমি, নাহি কো সন্দেহ। নাই তো সন্দেহ, কিন্তু যদি নাই পাই? আমার প্রতি অবিশ্বাস? অবিশ্বাস কিছু মাত্র নাই, কিন্তু দৈবাতের কথা যদি নাই হই? অন্যতা হবে না কবু। অন্যতা হবে না কবু? দেখো প্রভু, কথা যেন ঠিক থাকে শেষে। রাজা হয়ে
মন্ত্রীটারে দেব দূর করে। সর্বদাই দৃষ্টিটা রয়েছে পড়িয়া আমা পড়ে, যেন সে বাপের পিতা মোহ। বড় ভয় করি তারে, বুঝেছ ঠাকুর? ভয় করিব মন্ত্রী। মন্ত্রিত্বের পদে পদাঘাত করি আমি। আচ্ছা তো জয় সিংহ মন্ত্রী হবে, কিন্তু হে ঠাকুর সবই যদি জানো তুমি, বলো দেখি কবে রাজা হব? রাজ রক্ত চান দেবী। রাজ রক্ত চান? আগে রাজ রক্ত আনো, তারপরে রাজা হবে। বাবু কোথা? ঘরে আছে গোবিন্দমাণি। জয় জয় সিংহ, স্থির হয়ে থাকো, হয়ে না চঞ্চল। শোনো তবে, গোপনে কাহারে বধ করে অনিবেশে তপ্ত রাজ রক্ত দেবীর চরণে জয় সিংহ স্থির যদি না থাকিতে পারে, চলে যাও অন্য কোনো ঠাই। বুঝেছ নক্ষত্র রাজ, দেবীর আদেশ, রাজ রক্ত চাই শ্রাবণের শেষ রাত। তোমরা রয়েছ দুই রাজভাতা, জ্যেষ্ঠ যদি অব্যাহতি পায়, তোমার শোনিত আছে। তৃষিত হয়েছে যাবে মহাকালী, তখন সময় আর নাই। সর্বনাশ! হে ঠাকুর, কাজ কি আজ হচ্ছে? রাজ রক্ত থাক, রাজ দে, আমি যা আছি সেই ভালো। মুক্তি নাই, মুক্তি নাই কিছুতেই। রাজ রক্ত আনিতেই হবে। বলে দাও হে ঠাকুর, কি করিতে হবে? প্রস্তুত হইয়া থাকো, যখন যাহা বলিব অবিলম্বে করিবে তা সাধন। কার্যসিদ্ধি যতদিন নাহি হয়, বন্ধ রেখো মুখ। এখন বিদায় হও। দেব কাত্তায়নি, দেব কাত্তায়নি, দেব কাত্তায়নি। দয়াময়ী মাধব, এ কি শুনিলাম? তোর আজ্ঞা, ভাই দিয়ে ভ্রাতৃ হত্যা। গুরুদেব, গুরুদেব হেন আজ্ঞা মাতৃ আজ্ঞা বলে করিলে প্রচার। আর কি উপায় আছে বলো? কিসের উপায় প্রভু? জননী তোমার হস্তে খড়গ নাই, রসে তব বজনা নল নাই চলবে। গুরুদেব, তব ইচ্ছা উপায় খুঁজেছে সুরঙ্গ পথ চোরের মতন রসাতল গান। এ কি পাপ! পাপ পুণ্য তুমি কি বা জানো? শিখেছি তোমারই কাছে। তবে এসো বৎস, আর এক শিক্ষা দিই। পাপ পুণ্য কিছু নাই। কে বা ভ্রাতা, কে বা আত্মপর, কে বলিল হত্যাকাণ্ড পাপ? এ জগৎ মহাহত্যা সভা। জানো নাকি প্রত্যেক পলকপাতে লক্ষ কোটি প্রাণী চিরআখি মুদিতেছে। সে কার খেলা? হত্যায় খচিত এই ধরনীর ধুলি, প্রতি পদে চরণে দলিত শতকীট, তাহারা কি জীব নহে? রক্তের অক্ষরে অবিশ্রাম লিখিতেছে বৃক্ষ মহাকাল, বিশ্বপত্রে জীবের ক্ষণিক ইতিহাস। হত্যা অরণ্যের মাঝে, হত্যা লোকালয়ে, হত্যা বিহঙ্গের নীরে কীটের গহ্বরে, ওগার সাগর জলে নির্মল আকাশে। হত্যা অকারণে, হত্যা অনিচ্ছার বশে, চলেছে নিখিল বিশ্ব হত্যার কারণে ঊর্ধ্বশ্বাসে প্রাণপণে। ব্যাঘ্রের আক্রমে মৃগ সঙ্গ, তারা কি নামে ওই যে রয়েছেন তারাই মহাকালী, কালো স্বরূপিণী, ঈশা টেকনোলজি হবামিনী। বিশ্বের চৌদিক হতে চির রক্ত দ্বারা ফেটে পড়িতেছে। নিষ্পেষিত দ্রাক্ষা হতে রসের মতন অনন্ত খাপ করে। দয়াময়ী, মায়াবী, পিশাচিনী, রক্তপানের সংসারে এসেছিলি তুই, রক্তপান লোভে। প্রেম মিথ্যা, দয়া মিথ্যা, মিথ্যা সত্য শুধু অনাদি অনন্ত হিংসা। তবে কেন মেঘ হতে ঝরে
আশীর্বাদ সম বৃষ্টি ধারা দগ্ধ ধরণীর বক্ষ পড়ে গলে আসে পাতা পাষাণ হতে স্রোতস্বিনী মরু মাঝে কোটি কণ্টকের শিরোভাগে কেন ফুল ওঠে বিকশিয়া। চলো না চলো না চলো না চলো না করেছ দেখিতেছ মাতৃভক্তি রক্ত সম হৃদয় টুকিয়া ফাটিয়া পড়ে কিনা। আমারই হৃদয় বলে দিলেন মাতৃপদে। ওই দেখো এরকম মা মা আমার হাসিতেছে স্নেহ পরিহাস বসে। প্রভু দিয়েছিলে যে বেদনা তারপরে জননী স্নেহ হস্ত পড়িয়াছে। সুখের চেয়ে দুঃখ শত। মা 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 নিবি মা নিবি মা আমার রক্ত নিবি মা মা নিবি আমার রক্ত দিব ছুরি মুখে সিরাজ নাই রক্ত বড়ই কি লাগিবে ভালো। ওরে মা আমার রাক্ষস পাশানি বটে নিবি মা আমার রক্ত নিবি। গুরুদেব ছলো না বুঝেছি আমি তো বুঝেছি ভক্ত হিয়া বিদারিত এই রক্ত চাও কিন্তু গুরুদেব রাজ রক্ত ভক্তি পিপাসিতা মাতা তারে বলো রক্ত পিপাসিনী। বন্ধ হোক বলিদান তবে হোক বন্ধ হোক হোক বন্ধ হোক হোক তুমি জানো ভালো মন্দ সরল ভক্তির বিধি শাস্ত্র বিধি নয়। আপন আলোকে আখি দেখিতে না পায় আলোকই আকাশ হতে আসে। গুরুদেব গুরুদেব ক্ষমা করো দাস ক্ষমা করো স্পর্ধামূলতার ক্ষমা করো নিতান্ত বেদনা বসে উদ্ভ্রান্ত পোলা। গুরুদেব সত্যই রাজরক্ত চায় মহামায়া। হায় বৎস হায় অবশেষে অবিশ্বাস মোর প্রতি। কবু নহে তোমারে ছাড়িলে বিশ্বাস আমার দাঁড়াবে কোথায়। বাসকের শিরস্রোত বসুধার মতো শূন্য থেকে শূন্যে পাবেন রাজরক্ত রাজরক্ত চায় তবে মহ রাজরক্ত সে রক্ত আনিব আমি দিব না ঘটিতে ভ্রাতৃ হত্যা। দেবতার আজ্ঞা পাপ নহে পুণ্য নিশ্চয় আমি সে করিব অর্জন। তবে তবে শুনো বৎস তোরে আমি ভালোবাসি প্রাণের অধিক। শিশুকাল হতে পালিয়াছি তোরে মায়ের অধিক স্নেহে। তোরে আমি নারিব হারাতে মোর স্নেহে ঘটিতে দিব না পা অভিশাপ আনিব না স্নেহের পর। ভালো সে কথা হইবে পরে কল্ল হবে স্থির।